कृष्ण ओ हरि ओ कृष्ण शंकर गुरु हरि राम राम राम। श्रीमद् भागवत दशम स्कंध माजभाग कृष्णर वंशावली कथन। हे राम निगदति शुनियो कमोहिपति कहिलु तुमत काम देवर उत्तपति आनु पुत्र पुत्र जत भइले क कृष्णर तार कथा कहूँ आवे सुनान रे सर सुर हजार अष्टाधिक एक शत एतेक भार्जाक कृष्णे रमन्त हतत गृहरनुलान्त हेन देखि कन्यागणे আপোনাক শ্রেষ্ঠ হবে মানিল মনে মই হে সুন্দরী বৈশ্য করিলু কৃষ্ণক आत्मा राम कृष्ण के हूँ न जाने तो तक पद्म कुह हम सारु मुख माधवर সুদীর্ঘলিত বাহু জলে মনুহর প্রেম হাস্য নিরীক্ষণ মধুর বসনে আপুনি হে বিমোহিত হুয়া কন্যাগণে কৃষ্ণ কমোহিতে নানা ভঙ্গিমা ধরিলা তভু কৃষ্ণ মন যিনি বাকন পাড়িলা যিতু আত্মা রাম পূর্ণ ব্রহ্মল
লক্ষ্মী পতি কেন মতে হইবে তান বিষয় তরটি ত্রৈলোক্য মোহিনী হবে জানে সর্বকাল কৃষ্ণ কমুহিবে চল সাওয়ে সর্ববেল অল্প হাস্য সহিত কটাক্ষ দৃষ্টি ছয় তার অভিপ্রায় ঘন কামক পুরয় মহামনোহর শুনচল ভ্রমণ্ডলে থাপি আছে মহাকাম মন্ত্রক সকলে হেরা তাহার প্রগলভ কন্দর পরহ জাকে মাধব ক নারী গণে হানিল আথাকে আনু কাম শাস্ত্র তো প্রসিদ্ধ নানা ভাবে চারু উরু উৎসুকস দৃষ্টি গুই পথাওয়ে হেন মতে সুরহি হাজার পত্নী হতি মন তলাই বাক যার নভৈল সকতি ব্রহ্মা আদি করি যার পদবী ন জানে হেন লক্ষ্মী পতি পতি পায়া পত্নী গণে ভজিলন্ত প্রেম ভাবে শান্তি লক্ষ মনে তা সোমবার ভাগ্য ক বর্ণাইবে কুনজনে অনুদিনে আনন্দ বরহায় নব নব তা সোমবার মুখ চাই হাসন্ত মাধব কটাক্ষে সাহন্ত সঙ্গে থাকি নিরন্তর অভিনব সঙ্গম তরঙ্গ বহুতর
দূরতে আসন্ত কৃষ্ণ দেখি নারী গণে কর্ম এরি আগবারহি জান্ত তেতিক্ষণে রত্নর আসন আনি বৈশান্ত সাদরি ধুয়ান্ত চরণ দুই আতি মৃদু করি সুগন্ধিত তৈল অঙ্গে মর্দন্ত সকলে করাবন্ত স্নান আনি সুবাসিত জলে কেশ চয় বিচাই বান্ধন্ত কেশ বেশ দিব বস্ত্র অলংকারে করন্ত সুবেশ হিন্দুরে চন্দনে চারু পিন্ধন্ত তিলক বিচিত্র পুষ্পর মালা পিন্ধান্ত কৃষ্ণক নানা উপায়ন বহু বিধ মধুপান পঞ্চামৃত ভোজন করন্ত বহুমান বিচিত্র সজ্জাত বিচাই দেন্ত হংস তুলি জান্তন্ত চরণ ধীরে ধীরে আঙ্কু আলি বিঞ্চন্ত সামরে আতি আনন্দে আকুল হাতে তুলি মুখে দেন্ত কর্পূর তাম্বুল এহি মতে সুর সহস্রভার জাগনে স্বামী ভাবে কৃষ্ণ কহে অন্তরাত্রি দিনে অসংখ্যাত দাসী যদি আছে গাওয়ে গাওয়ে আপুনি সে তথাপি সেৱন্ত প্ৰেম ভাবে কৃষ্ণ অঙ্গে শৃঙ্গারে তুশিলারতি পতি মাধবর বীর্যে হবে ভৈলা গর্ভবতী দশ দশ পুত্র উপজিলা গাঁওয়ে গাঁওয়ে হবে ও কৃষ্ণর সম রূপ গুণ ভাবে সবাহাতে শ্রেষ্ঠ অস্ত মহিষী কৃষ্ণর
কহু শুনা নামতা সম্বারত নয়র সমস্তরে নাম গুণ কহিবে ককুনে কৃষ্ণ বীর্যর সীমা ব্রহ্মায়ু না জানে প্রদুম্ন প্রথম চারু দেনসতা পর কনিষ্ঠ সুদেষ্ণ আর চারু কলে সুচারু চারু গুপ্ত ভদ্র চারু অন্ত চারু চন্দ্র বিচারু যেন চারু তাত পর এহি দশ পুত্র রুক্মিণীত ভৈলা জাত পরম সুন্দর হবে জগত প্রখ্যাত পিতৃত মাতৃত হবে পরম ভকত অস্ত্র শস্ত্র শাস্ত্র যত হবাতু পারগত ভানু সুভানু আর সভানু প্রভানু ভানু মান চন্দ্র ভানু ভৈলতা বৃহদাবনু প্রতিভানু বিহানু অপড় অতি ভানু সমে হবে সূর্য সমসর এহি দশ ভৈল সত্য ভ্রামারনন্দন পিতৃত ভকত সর্ব গুণর ভাজন শুনা যাব অতির পুত্রর কহু নাম কৃষ্ণ তবৎসল সর্ব গুণে অনুপাম সাম্ব সুমিত্র পুরুষিত হত জিত আউর সহস্র জিত জগতে তাত পাশে বিজয় অপর চিত্র কেতু বহুমান দ্রবণী অপর চিত্র ক্রতু ধীরতন্দ্র অশ্বসেন চিত্র গু অপর বেগবান বৃষ আম শঙ্কু অনন্তর
কুন্তী নামে দশ হত্যার নয় কৃষ্ণ তো ভকত হবে মহাশুভ শুক কবি বৃষ বীর সুবাহু অকুল ভদ্র শান্তি দর্শ পুন মাস যে সকল হোম কহিতে দশ কালিন্দীর সুত মাধবর প্রিয় সর্ব লক্ষণে যুগুত লক্ষণার তনয় প্রঘু সগাত্র বান সিংহ বল প্রবল মহাশক্তি মান উদর্গ যে সজ উজ মহাবলবান অপরাজিত সমে হবে সর্বক্ষণ মিত্রবৃন্দা মহিষিত এহি দশ জাত বিকহর্ষ আনিল গ্রীত বর্ধমান উন্নাদ মহাহংস প্রবণ বহনি আরু ক্ষুধি পিতৃত ভকত আরু গুণর আশ্রমী ভদ্রার যে তনয় সংগ্রাম জিত হিত বৃহসেন সুর পহরণ অরিজিত হইল উদয় সুভদ্র বাম যে অন্তর আয়ু সত্য কদশ কৃষ্ণর কুমার এসম্বার পুত্র নাতি ভৈল কুতি কুতি তার গুণ নাম কোনে কহিবে প্রকতি যিতু বিশ্বরূপ কৃষ্ণ দেব ভগবন্ত তাহার লীলার কোন জনে পাওয়ে অন্ত রুক্মিণীর ভাই তার নামে রুক্মবীর রুক্মবতী নামে তার দুহিতারুষির ভুজকত পুরে তাক প্রদুম্নে বিহাইরা তাহান সন্ততি অনিরুদ্ধ উপজিলা সুনানর নারী গোপালর বংশাবলী যাহাক শুনিলে নষ্ট হুয়ে পাপ
সকলী অনন্ত কন্দলি ভনে কৃষ্ণ রস রণে হরি হরি বুলা জানতে প্রাণ থাকে মানে হরি রাম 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 কৃষ্ণ।